হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু ফুডোলজি রাইডার। তো আজকে আমি আমার মোটর ব্লগিং এর জন্য আমার ক্যামেরায় নতুন একটি অ্যাকশন ক্যামেরা ইনস্টল করেছি, আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম। তো আজকে আমি বের হয়েছি ক্যামেরাটি চেক দেওয়ার জন্য, কিভাবে কিরকম কি ভিউ আসছে। তো ইনশাল্লাহ এখন থেকে আপনারা রেগুলার একটা ভিডিও পাবেন আমার মোটর ব্লগিং এর উপরে এবং ফুড ব্লগিং এর উপরে। আমার পেজটি মূলত ফুড ব্লগিং আর মোটর ব্লগিং এর উপর ডিপেন্ড করে আমার পেজটি তৈরি করা। আপনারা যদি এখন ইউটিউব চ্যানেল দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যদি পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি লাইক করুন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।